বন্ধুরা, আজকে আমরা জানব ছাগল গর্ভবতী হয়েছে কিনা সেটা সম্পর্কে, অথবা আপনারা কিভাবে বুঝতে পারবেন আপনার যে কাঙ্ক্ষিত ছাগলটা, যেটাকে আপনি হিটে আসার পরে বীজ দিয়েছিলেন বা ভরণ দিয়েছিলেন, বা অনেক জায়গায় বলে যে মানে এটাকে ধরিয়েছেন। মোট কথা হচ্ছে, যেটাই হোক, ছাগলকে বীজ দেওয়ার পরে আপনি চিন্তিত থাকেন যে গর্ভবতী হয়েছে কিনা। ছাগল গর্ভবতী হয়েছে কিনা সে সম্পর্কে বোঝার অনেকগুলো উপায় রয়েছে। আজকে আপনাদেরকে আমি ছাগল গর্ভবতী হওয়ার 5টি খুবই আনকমন উপায় সম্পর্কে বলবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে অথবা শুনলে আপনারা ছাগল গর্ভবতী হয়েছে কিনা সে সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, সাধারণত আমরা কোনো লক্ষণ ছাড়া যেভাবে বুঝি ছাগল 2 থেকে 2.5 মাস প্রেগনেন্ট হলে এরপরে বোঝা যায়, এর আগে বোঝা যায় না। তবে এর আগেও বোঝার কিছু সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলাই এখন আলোচনা করব। প্রথম পদ্ধতিটা হচ্ছে, সাধারণত দৃষ্টিতে ছাগি গর্ভবতী হলে 2 থেকে 2.5 মাস হলে ওলান বড় হয়ে যায়। আপনার ছাগলের ওলানটার দিকে আপনি খেয়াল করবেন। নর্মালি আগে যে সাইজের ওলানটা ছিল, এর থেকে যদি ওলানটা বড় হয়ে যায় তাহলে বুঝতে পারবেন আপনার ছাগি গর্ভবতী হয়েছে। এরপরে দ্বিতীয় সিস্টেমটা হচ্ছে, আপনার ছাগল যদি গর্ভবতী হয় তাহলে আপনার ছাগলের শরীরে মেদ জমতে থাকবে, আপনার ছাগলের শরীরে চর্বি জমতে থাকবে। ছাগলটা আগে থেকে কিছুটা মোটা হবে, স্বাস্থ্যটা ভালো হবে। মোট কথা হচ্ছে, আপনার ছাগলটা একটু হৃষ্টপুষ্ট দেখা যাবে। এবার 3 নম্বর সিস্টেমটা হচ্ছে, আপনার ছাগের শরীর চকচকে দেখাবে। আপনার যে ছাগিটা রয়েছে, ওই ছাগের যে শরীরটা আগে যেমন একটু অন্যরকম দেখা গেল, কিন্তু আপনার ছাগলটা বা ছাগিটা যখন গর্ভবতী হয় তখন আপনার ছাগির শরীরটা খুবই চকচকে দেখাবে। ওদের মানে দেখতে খুবই সুন্দর লাগবে। ছাগলটা নর্মালি আগে যেরকম ছিল এর থেকে অনেক সুন্দর দেখাবে। এবার হচ্ছে 4 নম্বর পদ্ধতি, আপনার ছাগলের পেট বড় হতে থাকবে। নর্মালি আপনার ছাগলের পেট বড় হলেই এবং উঁচু হলে বুঝতে পারবেন যে আপনার ছাগলের পেটটাতে বাচ্চা রয়েছে। আপনার উপরের যে লক্ষণগুলো রয়েছে ওই লক্ষণগুলোও আপনারা দেখবেন, এবং আপনার ছাগলের পেটটা বড় হচ্ছে কিনা এবং উঁচু হচ্ছে কিনা সেই জিনিসটাও খেয়াল করবেন। এরপরের 5 নম্বরের পদ্ধতিটা এখন আমরা জানবো। 5 নম্বরের পদ্ধতিটা হচ্ছে, আপনার ছাগল যখন গর্ভবতী হয়ে যাবে তখন ছাগল প্রচুর পরিমাণে পানি খাবে। আপনার ছাগলকে আপনি নর্মালি ছাগল কিন্তু পানি ততটা খেতে চায় না, তবে আপনার ছাগল যখন গর্ভবতী হবে তখন ওকে পানি দিলে সে ভালো পরিমাণে পানি খাবে এবং ওর খাবার খাওয়ার হার বৃদ্ধি পাবে। ও নর্মালি যতটুকু খাবার খেত এর থেকে বেশি খাওয়ার চেষ্টা করবে এবং বেশি বেশি খাবার খেয়ে ওর পেট ভরিয়ে ফেলবে, পানি এবং খাবার খেয়ে পেট ভরিয়ে ফেলবে। বন্ধুরা, আপনাদেরকে তো এখন 5টা পদ্ধতি বললাম, এখন কিছু পরীক্ষা সম্পর্কে জানাবো। এই পরীক্ষাগুলা যদি আপনারা করান তাহলে আপনারা আপনার গর্ভবতী ছাগলকে বোঝার জন্য কিছু পরীক্ষা রয়েছে, ওই পরীক্ষাটি করলে সবচেয়ে বেস্ট হয়। প্রথমে যে পরীক্ষাটির কথা বলবো সেই পরীক্ষাটি হচ্ছে লেপারুটমি। এটি 5 সপ্তাহ গাভীন অবস্থায় 90 থেকে 95% কার্যকরী হয়ে থাকে। এরপরে যে পরীক্ষাটির কথা বলবো সেটি হচ্ছে ল্যাপারোস্কোপি বা এন্ডোস্কোপি। এই পরীক্ষাটি 40 দিন গাভীন অবস্থায়ও কাজ দেয় ভালোভাবে। এরপরে হচ্ছে আল্ট্রাসোনিক পদ্ধতি বা আল্ট্রাসোনোগ্রাফি বা আল্ট্রা, শেষ পদ্ধতিটা যেহেতু সঙ্গে সঙ্গে ফল দেয়
আলট্রা করলে অল্প দিনের মধ্যে বোঝা যায় আপনার ছাগি গর্ভবতী হয়েছে কিনা, সেহেতু এই আলট্রাটা বেশি গ্রহণযোগ্য। পশুর বেবি চেক কিট দিয়ে গর্ভবতী চেক করা যায়। আপনি আপনার ছাগলের প্রস্রাবটা মানুষের অথবা পশুর বেবি চেক কিটস রয়েছে, ওই কিটসটা দিয়েও আপনি চেক করতে পারবেন। ছাগলের গর্ভধারণকাল সাধারণত 145 থেকে 150 দিনের মধ্যে। বাচ্চা না হলে ছাগলটি গরম অথবা উত্তেজিত হচ্ছে কিনা তা ভালোভাবে দেখতে হবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে আপনার ছাগল গর্ভবতী হয়েছে কিনা সেই জিনিসটা কিভাবে বুঝতে পারবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে ছাগল পালন সম্পর্কে অনেক ভিডিও রয়েছে, আশা করি আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখবেন। যদি আপনি ছাগল পালাতে ইন্টারেস্টেড হন তাহলে ভিডিওগুলো আপনার জন্য খুবই কার্যকরী হবে। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।